আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন রাঁধুনিদের জন্য গরুর মাংস রেসিপি। গরুর মাংসর সাথে দিব আমি আলু। সে সবগুলো ইনগ্রেডিয়েন্টসের নাম পাশে দেওয়া আছে। আমি এখানে 2 কেজি মতো মাংস নিয়েছি। তো আমি যখন নতুন রান্না করি আমাকে একজন শিখিয়েছিল সবসময় প্রতি কেজি মাংসের জন্য 1 টেবিল স্পুন করে মশলা দেওয়া ট্রাই করবা। ওটা আমি ফলো করেছি। তারপর যখন আমার মনে হয়েছে আমি কিছুটা আপ অ্যান্ড ডাউন করতে পারি আমার পছন্দ মতো, তখন আমি ওইভাবে করে নিয়েছি। তো ওইটা আমাকে অনেক হেল্প করেছে শুরুতে রান্না করার জন্য। লাইক এখন আমি হলুদটা কম দিই, বিকজ হলুদটা বেশি হলে খাওয়ার সময় হাতে লেগে থাকে, তখন এটা হাতটা একটু হলদে হলদে ভাব হয়ে যায়, খাওয়ার পরে জিনিসটা ভালো লাগে না। তো আমি একটু হলুদের পরিমাণটা কম দিই। সো মোটামুটি একটা আইডিয়া হয়ে যায়, একবার দুবার রান্না করলে ওই পরিমাণ দিয়ে তারপর বোঝা যাবে যে না আমি কোনটা বেশি দিব কোনটা কম দিব। এখানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা পরিমাণ মতোই দিতে হবে বুঝে। তবে তেলটা দেওয়ার নিয়ম হচ্ছে যখন মাংসটা মাখাবেন মাংসটার উপর একটা তেলতেলা ভাব থাকতে হবে, তাহলে বুঝতে হবে হ্যাঁ মাংসটার এনাফ তেল হয়েছে। এই জন্য আমি পরিমাণ মতো বলছি, কারণ অনেকে অল্প তেলে রান্না পছন্দ, অনেকে বেশি তেলে রান্না পছন্দ, তবে মাংসতে সচরাচর একটু তেল লাগে। এখন আমি কয়েকটা বলক ওঠার জন্য ওয়েট করব। তারপর যখন মাংস থেকে পানিটা ছাড়বে ওই পানিটার উপরই আমি দিয়ে দিচ্ছি কতগুলো গরম মশলা। এবার মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব পানি। পানিটা হচ্ছে মাংসের সিদ্ধর উপর ডিপেন্ড করে, যেন এই মাংসটা বেশি একটা সিদ্ধ হয়নি। এখন আমাকে একটু বেশি পানি দিতে হবে। আবার অনেক সময় দেখা যায় মাংস কষানোতেই সিদ্ধ হয়ে যায়, তখন অল্প একটু পানি দিতে হবে, কারণ মাংসটা একটু ঝোল বিকজ অফ আলু যাবে মাংসতে। এখন আমি পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে আসলে ঠিক চুলাটা বন্ধ করার 15 মিনিট আগে আমি আলু আর জিরা দিয়ে দিচ্ছি। 15 মিনিট এর জন্য, কারণ এখানে আপনার আলু সিদ্ধ হতে 15 মিনিট লাগে, 10 থেকে 15 মিনিটস, তারপরে আলু সিদ্ধ হয়ে যায়। যেটা বাংলাদেশে হয়তো বা অনেক সময় লাগে, আলুটা একটু দেশে সিদ্ধ হতে সময় নেই, বাট এখানে আলুটা খুব কুইক সিদ্ধ হয়ে যায়। তারপর এখন আমি জিরাও দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে এবার আমি এটা ঢেকে দিব 10 to 15 মিনিটসের জন্য। তারপর এদিক দিয়ে ঝোলটাও মাখা মাখা হয়ে যাবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, আর রেডি হয়ে গেল মজাদার ইয়ামি গরু মাংস। তবে নতুনদের জন্য টিপস, ইন দ্য মিন টাইম যদি আপনার মনে হয় মাংসের তেল কম হয়েছে, আপনি গরম তেল দিয়ে দিতে পারেন। একটা প্যানে একটু তেল গরম করে এটাতে দিয়ে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে। কারণ নতুন রাঁধুনি একটু এদিক সেদিক হয়, যেটা আমারও হয়েছে। ধরি আমি রান্না শিখে নিই আস্তে আস্তে, এখন মাশাআল্লাহ অনেক রান্নাই করতে পারি। এবার আমি ডেকে দেব। এখন ওয়েটের পালা 15 মিনিট, 10 থেকে 15 মিনিটস পরে হয়ে গেল মজাদার গরুর মাংস। এটা গরুর মাংস রেডি। আই হোপ নতুনদের জন্য খুবই উপকারী হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।